नमस्कार बंधुरा अंकिता सिम्पल किचेनेर आरेकटी नतून पर्वेर साथे सकलके स्वागत। चले एलाम नतून एकटी रेसिपिर साथे। आर आजके आमी आपनादेर साथे शेयर करब चिंगड़ी माछ दिये चाल कुमड़ोर घंट। एटाते किन्तु विशेष कोनो मशलाओ प्रयोजन हय ना, साधारण एकटु मशला दिये एई रेसिपिटा खेते एकदमई असाधारण लागे। ताहले चलुन देखे निन आमी एई चाल कुमड़ोर घंटटा किभाबे तैरी करछि। एर जोन्नो प्रथमे आमी एकटा कड़ाईते दिए दिচ্ছি परिमाप मतन सर्षेर तेल। तेलटा भालो मतन गरम हये गेले एर मध्ये दिए दिচ্ছি दुटो तेजपाता, दिए दिচ্ছি दुटो शुकनो लंका और हाफ चामच कालो जिरे। फोड़নের থেকে একটু মিষ্টি গন্ধ বের হলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 300 গ্রাম চিংড়ি মাছ। এখানে আমি মাঝারি সাইজের চিংড়ি মাছ নিয়েছি আর চিংড়ি মাছের মধ্যে দিয়ে দিলাম পরিমাপ মতন লবণ আর সামান্য একটু হলুদের গুঁড়ো। এবারে চিংড়ি মাছটাকে আমি 2 মিনিটের জন্য একটু ভেজে নিচ্ছি, তবে চিংড়ি মাছটাকে খুব একটা বেশি ভাজার প্রয়োজন নেই। চিংড়ি মাছটাকে হালকা ভাজার পর এখানে আমি দিয়ে দিচ্ছি চাল কুমড়ো আর চাল কুমড়োটাকে আমি এইভাবে সরু সরু করে কেটে নিয়েছি। চাল কুমড়োটাকে দিয়েও আমি খুব ভালো মতন করে চিংড়ি মাছের সাথে একটু মিশিয়ে নিচ্ছি। এরই মধ্যে দিয়ে দেবো পরিমাপ মতন লবণ আর 1 চামচ হলুদের গুঁড়ো। এবার সমস্ত কিছু মশলা দিয়ে আমি আবারও একটু ভালো করে চাল কুমড়োর সাথে একটু মিশিয়ে নেব। চাল কুমড়ো দিয়ে কিন্তু অনেকটাই জল বেরোয়, তাই এই রান্নায় কোনো জলের একদমই ব্যবহার করবেন না। এবারে ঢাকা চাপা দিয়ে আমি গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে 15 মিনিটের জন্য রান্নাটা হতে দেবো। 15 মিনিটের পর আমি ঢাকনাটা খুলে দিচ্ছি আর আমি মাঝে মাঝে একটু নাড়াচাড়াও করে গিয়েছিলাম। আর চাল কুমড়ো থেকে অনেকটাই জল বেরিয়ে গিয়েছিল আর 15 মিনিট বাদে চাল কুমড়োটা কিন্তু অনেকটাই জলটা টেনে নিয়েছে, তাও একটু একটু জল রয়েছে, তো পুরোটাই কিন্তু আমাদের শুকিয়ে নিতে হবে। আমি খুব ভালো মতন করে চাল কুমড়োটাকে একটু মিশিয়ে নিচ্ছি। এবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি আর দিয়ে দেবো আমি এখানে সর্ষে বাটা। এখানে আমি গুঁড়ো সর্ষে ব্যবহার করেছি, আপনারা গোটা সর্ষেটাকেও ভিজিয়ে রেখে বেটে নিতে পারেন। আবারও আমি খুব ভালো মতন করে নাড়াচাড়া করে কষিয়ে নেব যতক্ষণ না জলটা টেনে যাবে। চাল কুমড়ো থেকে দেখতেই পাচ্ছেন অনেকটাই জল টেনে নিয়েছে, রান্নাটা প্রায় আমাদের হয়ে এসছে আর চাল কুমড়ো সব কিছুই ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। নামানোর আগে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে কাঁচা সর্ষের তেল। তেলটা দিয়েও আমি ভালো মতন করে চাল কুমড়োর সাথে মিশিয়ে নিলেই কিন্তু আজকের এই চাল কুমড়োর ঘন্টটা একদম রেডি হয়ে যাবে সার্ভ করার জন্য। খুব চটজলদি কিন্তু এই রেসিপিটা বাড়িতে অনায়াসে তৈরি করা যায় আর এর জন্য কিন্তু বিশেষ কোনো মশলাও প্রয়োজন হয় না। তাই আমি বলবো বাড়িতে আপনারা অবশ্যই রেসিপিটা ট্রাই করুন আর কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আজকের রেসিপি ভালো লাগলে বরাবরের মতনই লাইক শেয়ার করবেন আর নতুন দেখে থাকলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো পর্বে অন্য কোনো রেসিপির সাথে। ততদিনে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।